গাইজ, ওয়েলকাম ব্যাক মাই ইউটিউব চ্যানেল। আর আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাচ্ছি হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি, প্রীতি, শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আর আমি এই মুহূর্তে রয়েছি শিয়ালদা রেলওয়ে স্টেশন। দীপাবলি উপলক্ষে বা দিওয়ালি উপলক্ষে কি সুন্দর সাজিয়েছে, এটাই আজকে তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করা। খুব সুন্দর সাজিয়েছে শিয়ালদা স্টেশনটা। এই সাজানোটা পুরোটাই দিওয়ালি উপলক্ষে। আর ওইদিকে ঢাক বাজানো চলছে, সেটাও দেখতে যাব। কি সুন্দর মা কালী উঠেছে দেখো। আজকের এই ভিডিওটা পুরোটাই দীপাবলি উপলক্ষে বা হ্যাপি দিওয়ালি উপলক্ষে থাকবে ইউটিউব আমার ফ্রেন্ডদের জন্য। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা দেখতে দেখতে প্রথমে একটা লাইক দিও, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর আমার এই ভিডিও দেখতে যারা নতুন থাকবে তারা অবশ্যই চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। এটাই আমার তোমাদের কাছে বলার। আর ভিডিওটা প্লিজ পুরোটা দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর সবাইকে হ্যাপি দিওয়ালি। এটা হচ্ছে শিয়ালদা সাউথ সেকশনের দিকটায়। আজকে যেহেতু কালী পুজোর আগের দিন, এখানে ঢাকিদের দর ওঠে। এখান থেকেই কিন্তু আমাদের এই কলকাতার বড় বড় কালী পুজোরা সবাই ঢাক নিয়ে যায় এখান থেকে। এই বাজার কলকাতা দীপাবলি উপলক্ষে কি সুন্দর ট্রেনটাকে সাজিয়েছে। এই যে খুব সুন্দর।